আসসালামু আলাইকুম, কামাল বলছি। ভেবেছিলাম আজকের ভিডিওটা করব না, তারপরেও ভিডিওটা করছি এক ভাইয়ের রিকোয়েস্টের কারণে। আজকের ভিডিওর টপিকটা খুবই সিম্পল একটা টপিকটা হচ্ছে যে ইমো রিংটোন কীভাবে চেঞ্জ করতে হয়। সো যারা জানেন অলরেডি ইমো রিংটোন কীভাবে চেঞ্জ করতে হয় তাদেরকে বলবো, ভাই আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই, আপনি ভিডিওটি এখানে স্কিপ করতে পারেন। আর যারা জানেন না ইমো রিংটোন কীভাবে চেঞ্জ করতে হয় তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। সো ভিডিওটি খুবই ছোট্ট একটা ভিডিও হবে, তার আগে দেখে নিন চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়েছে কিনা। যদি না থাকে তাহলে একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে ওয়ালে সিলেক্ট করে রাখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। ওয়েলকাম ব্যাক। সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে ইমো অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখন আপনি আপনার ইমো প্রোফাইলের উপরে ক্লিক করে দেবেন। প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখান থেকে সেটিংস অপশনটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখান থেকে নোটিফিকেশন এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন কলস বলে একটি অপশন রয়েছে। সো আপনি জাস্ট এই কলস অপশনটির উপরে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখান থেকে রিংটোন অপশনটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখান থেকে আপনার ফোনের ফাইল ম্যানেজারটিকে সিলেক্ট করে নেবেন। ফোনের ফাইল ম্যানেজারটিকে সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনের যতগুলো মিউজিক বা গান বা যতগুলো রিংটোন থাকবে সবগুলো কিন্তু এখানে শো করবে। সো আপনি যে রিংটোনটি আপনার ইমোতে সেট করতে চান ওই রিংটোনটি আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখন আপনি নিচের দিক থেকে ওকে অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু রিংটোনটি আপনার ইমোতে সেট হয়ে যাবে। এখন যদি আপনি চান ভাইব্রেট অন করবেন তাহলেও কিন্তু এখান থেকে আপনি ভাইব্রেটটা অন করতে পারেন। আপনার ফোনে যখনই কল আসবে রিংটোন বাজার সাথে সাথে কিন্তু আপনার ফোনটি কেঁপে উঠবে ভাইব্রেট অপশানটি যদি আপনি এখান থেকে অন করে রাখেন। সো আশা করছি আপনাদেরকে আমি সম্পূর্ণ ব্যাপারটা বোঝাতে পেরেছি ইমো রিংটোন কীভাবে আপনারা চেঞ্জ করবেন। তো এই ছিল আমাদের আজকে ছোট্ট একটা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।